দিয়ে শুরু করলাম। হ্যাঁ। দোল পূর্ণিমার নিশে নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, করিতেছে নানা কথা সুখে আলাপন। হেনকালে বিনা নিয়ে আসে মুনিবর, নারায়ণের সাক্ষাতে করিল বিস্তর। তারপরে করজোড়ে করিয়া প্রণতি, কহিলেন নারদ মুনি লক্ষ্মী দেবী পতি। কহ মাতা এ কেমন তোমারও বিচার, চঞ্চল চপলা ফেরে ফেরে দাঁড়ে দাঁড়। পলকের তরে তবু না কোথাও স্থির, মর্ত্যবাসী সদা তাই ভোগে দুর্গতি। সততা কুক্রিয়াদের যত নারী গণে, অসহ্য যাতনা পায় দুঃখ ভীষণ। অন্যভাবে জীর্ণকালীন মলিন দেহ, ক্ষুধার কষ্টে আত্মহত্যা করেছে কেহ। কেহ বা প্রাণের দীক্ষা পুত্রকন্যা গণে, করিতেছে পরিত্যাগ অন্যের কারণে। বল বল দেবী কি পাপের ফলে, ভীষণ দুর্ভোগ সদা মর্ত্যবাসী জলে। কমলা ব্যক্তি হয়ে দুঃখ অন্তরে, কহিলেন অতঃপর পূর্ণমুনি বরে। নরলোকে দুঃখ পায় সুখেরও বিষয়, দুষ্কৃষ্টের ফল ইহা জানিবে নিশ্চয়। চঞ্চল আমার নাম কিসের লাগিয়া, ইহার কারণ তবে শোনমন দিয়া। দিবানিদ্রা অনাচার ক্রোধ অহংকার, আলস্য লক্ষ্য মিথ্যা ঘিরেছে সংসার। উচ্চ হাসি উচ্চ ভাষা কহে নারী গণে, সন্ধ্যাকালে নিদ্রা যায় সেবেতে নয়নে। দয়া মায়া লজ্জা আদি দিয়া বিসর্জন, যেথায় সেথায় করে স্বেচ্ছায় গমন। না দেয় প্রদীপ তারা প্রতি সন্ধ্যাকালে, ধূপ দিনা দিতে লজ্জা মনে গণে। প্রভাতে দেয় না কবু গোময়ের ছড়া, ঘৃণা নাহি করে তারা বাসি বস্ত্র পরা। লক্ষ্মীর অংশ নারী করিয়া সৃজন, পাঠিয়াছি মুক্তধামে সুখেরও কারণ। ক্ষণিকের সুখে তারা ভুলিয়া আমায়, অকাজে কুকাজে তারা সংসারে মজায়। শ্বশুর শাশুড়ি গণে নহে ভক্তিমতী, কটুবাক্য কয়ে সদা তাহাদের প্রতি। স্বামীর আত্মীয় গণে না করে আদর, থাকিতে চাইব সদা হয়ে সত্যপর। লজ্জা আদি গুণ যত নারীর ভূষণ, শরীর হতে তারা করেছে বর্জন। অতিথি দেখিলে তারা কষ্ট পায় মনে, স্বামীর অগ্রাতে খায় যত নারী গণে। পতিরে করিয়া হেলা না শুনে বচন, ছাড়িয়া গৃহস্থ ছেড়েছে রন্ধন। পুরুষের পরিহাস কাটায় সময়, মিথ্যা ছাড়া সত্য কথা কবু নাহি কয়। সততা তাহারা মোরে করে জ্বালাতন, চঞ্চল চাপলায় ফিরি তাই সে কারণ। ঈর্ষাদের হিংসাপূর্ণ মানবের হৃদয়, পরিশ্চিক কাত্তচিত্ত কুটিলতাময়। দেবদীর যে ভক্তিহীন তুচ্ছ গুরুজন, সর্বদা আপন সুখ করেছে অবসান। রসনা প্রীতির জন্য অক্ষম ভজন, তারে ফলে দেখো নানা বেদে অকালে মরণ। যেই গৃহে এই রূপে পাপেরও আগা, অচলা হইয়া থাকি আমি কি প্রকার। বর্জিয়ায় সব দোষ হইল সদাচারী, অচলা থাকিবা সেথা আমি বিবাবরী। এতে শুনি মুনিবর বলে অতিষ্ঠ মনে, কি হলে প্রসন্ন মা দেবী হবে নরবনে। ওগো দয়াময়ী তুমি না করিলে দয়া, পারে কি লভিতে নর তব পদ ছায়া। সৃষ্টিতে প্রলয় তুমি তুমি অধিকারী, জগতর সতী তুমি জগতেশ্বরী। কৃপা করি করো মাতা বিহিত বিধান, পরের লাগিয়া কাঁদে সদা মোর প্রাণ। দেবদী যে বাক্য দয়া উপজিল মনে, বিদায় করিল তারে মধুর বচনে। মুক্তবাসী দুঃখ পায় কাঁদছে অন্তর, প্রতিকার চেষ্টা আমি করিব সত্তর। তারপরে লক্ষ্মী দেবী ভাবে মনে মনে, ভোলকের দুঃখ নাশ করিব কেমনে। ভাবিয়া চিন্তায় বলে নারায়ণ পতি, এতুলোকে এত প্রিয় স্থির করমতি। কি রূপে হরিব ভবন তব নরগতি, কেমনে তাদের দুঃখ করিব মোচন। উপদেশে দাও মোরে প্রভু নারায়ণ। শুনিয়া লক্ষ্মীর বাণী কহে লক্ষ্মীপতি, উতলাকে হেতে প্রিয়ে স্থির করমতি। মন দিয়া শোনো সতী বচন আমার, লক্ষ্মীব্রত নরলোকে করো প্রচার। গুরুবারে সন্ধ্যাকালে মিলে ও গণে, পুজিবে শুনিবে কথা আনন্দিত মনে। বাড়িবে ঐশ্বর্য তার তোমারও কৃপায়, দারিদ্রতা দূরে যাবে তোমারও দয়ায়। শ্রীহরির বাক্য দেবী অতিষ্ঠ মনে, গমন করিল মর্তে ব্রত প্রচারণে। অবন্তী নগরে গিয়া হইল উপনীত, দেখিয়া শুনিয়া হইল বড় ঐশ্বর্যগত। নগরের লক্ষ্মীপতি ধনেশ্বর রায়, অপর ঐশ্বর্য তার কুলীনের প্রায়। সোনার সংসার তার শূন্য হিংসা দেশ, পালিত পূজা গন্ত্র পুত্র নির্বিশেষ। এক অন্যে সাত হাড়ির একে ধনেশ্বরে, শ্মশান মানে যথাকালে গেল লোকান্তরে। ভাজিত কুপিতে জালে সপ্ত সদাগর, হইল পৃথক অন্য কিছুদিন পর। হিংসা দেশ অলক্ষ্মীর যত সহচারী, একে একে সবে আসি প্রবেশিল ঘর।
ক্রমে ক্রমে লক্ষ্মী দেবী ছাড়িল সবরে, সোনার সংসার সব গেল ছাড়খাড়ে। বিদ্যা ধনেশার প্রতি নিজ ভাগ্য দোষে, না পারি তিষ্ঠিতে আর বধূদের রোষে। চলিল বনেতে বিধা তেজিতে জীবন, অদৃষ্টের ফলে হয় এহন ঘটন। অন্নভাবে জীর্ণ দেহ মলিন বদন, চলিতে শক্তি নাই করিছে ক্রোধন। হেনকালে ছদ্মবেশী দেবী নারায়ণী, বনমধ্য উপনীত হইল আপনি। শুক্রর স্বরে বিধা যে জিজ্ঞাসা বিধারে, কি জন্য এসেছ তুমি 11 কান্তরে? কাহারো তনয়া তুমি, কাহারো ঘরণী, কে হতে মলিনী মুখ কহ মা বন্দিনী। বিধা বলে প্রতিহীনা আমি এক অভাগিনী, কি কাজ করবে শুভে দুঃখ কাহিনী। পিতাপতি ছিল মোর অতি ধনবান, সদা ছিল মোর ভাগ্যে লক্ষ্মী অধিষ্ঠান। সোনার সংসার মোর ছিল ধনে জনে, পুত্রবধূ পুত্রগণ সেবিত যতনে। পতির হইল কাল সুখ শান্তি যত, গৃহ হতে ক্রমে ক্রমে হইল তিরোহিত। 7 পুত্র 7 হারি হয়েছে এখন, সৎমা বধূরা মোরে করে জ্বালাতন। সহিতে না পারি আর সংসারে যাতনা, তেজিতে জীবন আমি করেছি বাসনা। নারায়ণী বলে শোনো আমারও বচন, আত্মহত্যা মহাপাপ নরকে গমন। যাও সতী গৃহে গিয়ে করো লক্ষ্মীর ব্রত, অচিরে হইবে সুখ তব পূর্ব মতো। গুরুবারে সন্ধ্যাকালে মিলে নারী গণে, করিবে লক্ষ্মীর ব্রত সন্তুষ্ট মনে। জলপূর্ণ ঘট দেবে সিঁদুরের ফোঁটা, আমের পল্লব দেবে শেষে 1 গোটা। ধূপ দীপ জ্বালাইয়া রাখিবে ঘরেতে, শুনিবে বসিবে কথা দুর্বালয়ের হাতে। মনেতে লক্ষ্মীর মূর্তি করিয়া চিন্তন, এক মনে ব্রত কথা করিবে শ্রবণ। কথা শেষে উলু দিতে পারবে একটু কেউ? তারপরে কথা শেষে পূজা করে প্রতি গুরুবারে, হইবে বিশুদ্ধ মা লক্ষ্মী দেবী বরে। যেই গৃহে ব্রতকালে সর্ববানাগণ, সর্বকার্যে পরিহরি করবে তাই ধ্যান। যেই গৃহে বাধা বড় হইয়া চলা, পূর্ণ করি ভক্তবাঞ্ছা আমি যে কমলা। পৌর্ণমাসী হয় যদি কোনো লক্ষ্মী বারে, উপবাসে থেকে নারী পুজিও আমারে। সকলে মনের আশা হইবে পূরণ, প্রতিপুত্র লয়ে শুভে রবে সর্বক্ষণ। লক্ষ্মীর ভাণ্ডার স্তবালয়ে ঘরে ঘরে, রাখিবে তণ্ডুল তাতে 1 মুষ্টি করে। সঞ্চয়ের পথ ইহা জানিবে নিশ্চয়, এরপরে উপকার পাবে অসময়। আলস্যতে জিয়া সুতা কাটিবে যতনে, দেশের অবস্থা মনে করিয়া চিন্তন। প্রসন্ন থাকিব আমি করিলাম সার, যাও গিয়ে করো এবে ব্রতেরও প্রচার। করো এবে ব্রত মোর সংসার প্রচার, অচিরে হইবে তবে বৈভব ব্যাপার। পুত্রবধূগণ বসে থাকিবে তোমার, পূর্বমতো শান্তিময়ী হইবে সংসার। বলিতে বলিতে দেবী নিজ মূর্তি ধরি, দর্শন দিলা তারে লক্ষ্মী কৃপা করি। দেখিয়া হইল বিধা আনন্দে বিবর, প্রণাম করিছে বিধা জুড়ে 2 কর। প্রসন্ন হইয়া দেবী দিল তারে কোল, অন্তর্ধানে হইলে মনে বল হরি বল। এতে বলি লক্ষ্মী দেবী হইলাও দর্শন, সৃষ্টি বিদ্যা গেল করিল গমন। আসিল কি হিতে সব করিল বরণ, যেই রূপে ঘটিল তার লক্ষ্মী দর্শন। ব্রতের বিধান বিধা বলিল সবরে, যে সকল কথা দেবী বলিল তাহারে। বধূগণে সবে মিলে করে লক্ষ্মীর ব্রত, হিংসাদের স্বার্থভাব হইল তিরোহিত। মিলিল একত্রে পুত্র ভাই 7 জন, মিলিল সপ্ত সম যত বধূগণ। মা লক্ষ্মী করিল তথা পুনরাগমন, গৃহে অচির হইল শান্তিনিকেতন। দৈবযোগে একদিন বিধারো আলায়, উপনীত 1 নারী ব্রতর সময়। ব্রত শুনে তার মনে ভক্তি উপজিল, মনে মনে লক্ষ্মীর ব্রত মানস করিল। পতি তার চিররুগ্ন অক্ষম ভাজন, ভিক্ষা করে যা পায় খায় চরণে বাসনা। গিয়ে গিয়ে এওলয়ে করে লক্ষ্মীর ব্রত, ভক্তিমতো সাধ্যে বিধি নারী পূজে বিধি মতো। দেবীর কৃপায় তার দুঃখ হইল দূর, পতি হইল সুস্থ তার ঐশ্বর্য প্রচুর। কালে কর্মে শুভ দিনে জন্ম নিল তনয়, হইল সংসার তার সুখেরও আলয়।
দয়াময়ী নারায়ণী হইলা সদায়, তন্ময় জন্ম নীল উজ্জ্বল আলয়। এই রূপে লক্ষ্মীর ব্রত প্রতি ঘরে ঘরে ক্রমে ক্রমে প্রচারিত অবন্তী নগরে। অবশেষে শোনো এক অপূর্ব ব্যাপার, ব্রতের মহাত্মা হলো যেভাবে প্রচার। অবন্তী নগরে এক গৃহস্থ ভবনে বামাগণে নিয়োজিত ব্রতর সাধনে। শ্রীনগরের বাসী এক বণিক তনয়, উপনীত হইল আসি ব্রতর সময়। অনেক সম্পত্তি তার ভাই পঞ্চজন, পরস্পরে অনুগত ছিল সর্বক্ষণ। সোনার সংসার সদা ছিল ধনে জনে, পুত্রবধূ পরস্পরে সেবিত যতনে। ব্রত দেখি হেলা করে সাধুরত নয়, বলে কি ব্রত ইথে কিবা ফলদয়। সদাগরের বাক্য শুনিল বলে বামাগণ, করিলে লক্ষ্মীর ব্রত যাতে কামনা পূরণ। যেজন করিবে ইহা ধনে জনে, তার লক্ষ্মীর বরেতে হইবে পূর্ণ সংসার। ইহা শুনে সদাগর বলে অহংকারে, যেজন অভাবে তাকে সে খোঁজে ইহারে। ধন জন সুখ ভোগ যা কিছু সম্ভবে, সকলেই আমার আছে আর কিবা হবে। কপালে না থাকে যদি লক্ষ্মী দেবী ধন, হেন মিথ্যা বাক্য আমি না শুনি কখনো। গর্বিতে বচন লক্ষ্মী সহিতে না পারে, অহংকারে দোষে দেবী ছাড়িল তাহারে। ধনমধ্যে মুক্ত হয়ে লক্ষ্মী করি হেলা, নানাবদ্ধ পূর্ণ তরি বাণিজ্যতে গেলা। দৈবযোগে লক্ষ্মী কোপে সহধন জন, সপ্ততরী জলের মাঝে হইল গমন। সর্বদা যাহা কিছু আছিল তাহার, বজ্রঘাতে দুর্গ হইল ছারখার। দূরে গেল ভাতৃভাব হইল ভিন্ন অন্ন, সোনার সংসার তার হইল বিপন্ন। ভিক্ষাজীবী হয়ে সবে ফেরে ঘরে ঘরে, জঠর জ্বালায় ঘরে দেশ দেশান্তরে। পড়িয়া বিপাকে এই সাধুরত নয়, দুনয়নে অশ্রু ঝরে করে হায় হায়। কি দোষে পায়া বিধি করিলে আমন, অধম সন্তান আমি অতি অভজন। সাধুর দুর্দশা দেখি দয়া উপজিল, করুণার হৃদয়ে লক্ষ্মী সকলই বুঝিল। দুঃখ দূরে তারে করে করিয়া কৌশল, পাঠায়া অবন্তীপুরে করে ভিক্ষা ছল। নানা স্থান ঘুরাইয়া আনে তারপর, উপনীত হইল মা অবন্তী নগর। লক্ষ্মী ব্রত করে তথা সব বামাগণ, স্মরণ হইল তার পূর্ব বিবরণ। বুঝিল তখন কেন পড়িল বিপাকে, অহংকারে দোষে দেবী তেজিলেন আমাকে। জোর করে ভক্তিভরে হয়ে এক মন, করেছে তাহার সতী সাধুর নন্দন। ক্ষমা দেবী এ দাসের অপরাধ যত, তব পদে মুক্তি যেন না থাকে অবহিত। ক্ষমা করো নারায়ণী ও ক্ষমা কমলেশে, সপ্তসুর রূপী তুমি ও ক্ষমা কমলে। শ্রেষ্ঠ হতে শ্রেষ্ঠ তারা পরমা প্রকৃতি, কপিতা বর্জিতা তুমি মুক্তিমতী সতী। সতীসাধ্যী রমণীর তুমি মা উপমা, দেবগণে ভক্তি ভোজে সদা ভোজে তোমা। সুর নর সকলের সপ্তসুর রূপী, জগত ঐশ্বর্য তুমি ঐশ্বর্যদায়িনী। রাজধাত্রী দেবী তুমি, তুমি রাজেশ্বরী, সকলই তব অংশ যত আছে নারী। গোলকে কমলা তুমি মাধব মোহিনী, ক্ষীরোদসাগরে তুমি ক্ষীরোদনন্দিনী। রাজলক্ষ্মী তুমি মাগ ত্রিভূত মণ্ডলে, গৃহলক্ষ্মী রূপে তুমি বিভূত ভূতলে। তুমি তুলসী গঙ্গা পতিত পাবনী, সাবিত্রে বিষ্ণু রূপে বেদের জননী। কৃষ্ণপ্রাণেশ্বরী তুমি কৃষ্ণপ্রাণের ধিকা, তুমি আগমে ছিলে দাপরের রাধিকা। বৃন্দাবনের মাঝে তুমি বৃন্দগোপ নারী, বৃন্দালয়ে হরে ছিলে তুমি গোপেশ্বরী। বীর্যক চম্পক বনে চম্পক ঈশ্বরী, সতসঙ্গ শৈল তুমি সরিতা সুন্দরী। বিকাশিতা পদ্মাবনে তুমি পদ্মাবতী, মালতী কৌসুম্বগঞ্জে তুমি মা মালতী। কুন্দবনে নামে ধরে তুমি কুন্দবনে, তুমি গো সুশীলা সতী কেতকী কাননে। তুমি গো মা কদম্বমালী কদম্ব কাননে, বনদষ্টি দাবী তুমি, তুমি বনে বনে। রাজলক্ষ্মী তুমি মাগো নরপতি রূপে, সকলের গৃহে লক্ষ্মী তুমি ঘরে ঘরে। দিনজন রাজ্য পায় তব কৃপা বলি, দয়া করো এবে মোরে ওগো মা কমলে। দয়াময়ী কেমনময়ী অধমতারিণী, অপরাধ ক্ষমা করো দুঃখ বিনাশিনী। অন্নদা ভদ্রা মাতা বিপদ নাশিনী, দয়া করো এবে মোরে মাধব ঘরণী। এই রূপে স্তব করি ভক্তিযুক্ত মনে, গ্রহে জয় সাধু ব্রতের কথা শোনে। ব্রতের অন্তত সদাগর করিয়া প্রণাম, ব্রতের সাফল্য করে আসে নিজ ধাম। বধূগণে বলে সাধু লক্ষ্মীর ব্রত সার, সবে মিলে করো ইহা প্রতি গুরুবার। সাধুর বাক্যতে তুষ্ট হয়ে বধূগণ, ভক্তি মনে করে তারা ব্রতের আচরণ। ভক্তহীনা নারায়ণী হইলা সদায়, নাসিল সাধুর ছিল যত তিষ্ঠ জয়।
দেবীর কৃপায় তার সপ্তলাভ হলো, দারিদ্রতা দূরে গিয়া নিরাপদ হলো। সপ্ততরী উঠে ভাসে জলেরও উপর, মহানন্দে পূর্ণ হইল সাধুর অন্তর। মিলিল ভাতৃপূর্ণ আর বধূগণ, সাধুর সংসার হইল পূর্ব মতন। সবে মনে রেখো সদা লক্ষ্মীর বচন, লক্ষ্মীর ব্রত নরলোকে কর প্রচালন। প্রতি গুরুবারে মিলে যত নারী গণে, পুজিবে শুনিবে কথা ভক্তিযুক্ত মনে। এইভাবে মুক্তধামে ব্রতেরও প্রচার, মনে রেখো মুক্তধামে লক্ষ্মীর ব্রত সার। এই ব্রত যে রমণী করে এক মনে, লক্ষ্মীর কৃপায় সে বারে ধনে জানে। অপুত্রে পুত্র হয় নির্ধনের ধন, ইহালোকে সুকন্ত্রে স্বর্গে গমন। যেবা পরে যেবা শোনে যেবা রাখে ঘরে, লক্ষ্মীর বরেতে তার মনোবাঞ্ছা পড়ে। ব্রত করিয়া স্তব পাঠ যে জন করে, অভাবে রহে না তার মা লক্ষ্মীর বরে। লক্ষ্মী ব্রতের কথা হলো সমাপন, ভক্তি ভরে বর চায় যাহালায় মন। স্মৃতিতে সিঁদুর দাও সবয়েও মিলে, উলুধ্বনি দাও সবে অন্য কথা ভুলে। লক্ষ্মীর ব্রতের কথা বড়ই মধুর, প্রণাম করিয়া যাও যে জড় আলয়। জোর করে দুই হাত ভক্তিযুক্ত মনে, প্রণাম করো এবে যে থাকো যেখানে। প্রণামী লক্ষ্মী দেবী বিষ্ণু ভারণী, ক্ষীরোদশম্ভবা দেবী জগত মোহিনী। দয়াময়ী জগৎমাতা বিপদ নাশিনী, অগতির গতি মাতা তুমি নারায়ণী। ভক্ত রসলা দেবী তুমি সপ্তরূপী, হরিপ্রিয়ে পদ্মসোনা ভুবত হারিণী। ভবারাধ্যা তুমি মা শ্যামরাধিতা, পদ্মাছানে দানে কৃপা করো জগৎ মাতা। দুর্গীতি সাগরে পরে ডাকে তোমায় আমি, তরাও তারিণী মোরে চরণে নমিনী। এতে বলি এগো আমি করিয়া সমাপন, ভূমিতে লুটিয়া প্রণাম করো সর্বজন। হয়ে গেছে দিদি। হয়েছে?